শহর আগের চেয়ে বেশি উজ্জ্বল, মানুষ সংযুক্ত, হাসি গভীর, আলোর কণা আর আকাশে মিলিয়ে যায় না। কিন্তু অতিরিক্ত আলোতে কিছু জায়গা ঝলসে যাচ্ছে। এক কোণে একটি ছোট গাছের পাতা ফ্যাকাশে হয়ে যাচ্ছে। সংযোগ শক্তি দেয়, কিন্তু শক্তিরও ভার আছে। রং যত বাড়ে, দায়ও তত বাড়ে। নীলা সেই ফ্যাকাশে গাছটার পাশে বসে, তার হাত গাছের কাণ্ডে। সে চোখ বন্ধ করে অনুভব করছে। নীলা ধীরে বলল, আমরা শুধু নিচ্ছি না তো, আমরা ফিরিয়ে দিচ্ছি তো। সংযোগ মানে শুধু নেওয়া না, সংযোগ মানে যত্ন। যেখানে রং জন্মায় সেখানে রংকে টিকিয়েও রাখতে হয়। রুদ্র শহরের মাঝখানে দাঁড়িয়ে, চারপাশে আলো ঘুরছে। সে হাত বাড়িয়ে আলোকে থামায়। আলো এবার শান্ত হয়। রুদ্র বলল, রং শুধু ছড়িয়ে দিলে হয় না, রংকে দিক দেখাতে হয়। অসংযত আলো অন্ধ করে, সংযত আলো পথ দেখায়। মানুষ এখন শুধু একে অপরকে ছুঁচ্ছে না, গাছ লাগাচ্ছে, ভাঙা দেয়াল ঠিক করছে। একজন কাঁদছে, আরেকজন চুপচাপ পাশে বসে আছে। আলোর রং এবার উজ্জ্বল না, নরম, স্থির, টেকসই। রং টিকে থাকে যখন তাকে ব্যবহার নয়, লালন করা হয়। রুদ্র আর নীলা একসাথে সেই ছোট গাছটার পাশে দাঁড়িয়ে। গাছটায় নতুন কুঁড়ি ফুটছে, রং এবার গভীর সবুজ। নীলা বলল, রং মানে শুধু অনুভব না, রং মানে দায়িত্ব। রুদ্র হেসে বলল, আর দায়িত্ব মানে একসাথে থাকা। পুরো শহর ঝলমলে না, কিন্তু উষ্ণ। মানুষ একে অপরের দিকে তাকিয়ে আছে, কাজ করছে, হাসছে, বাঁচছে। আকাশে এবার কোনো আলো উড়ে যাচ্ছে না। সব রং মাটির ভেতর, মানুষের ভেতর, সম্পর্কের ভেতর। রং জন্মায় সংযোগ থেকে, গভীর হয় গ্রহণ থেকে, টিকে থাকে দায়িত্ব থেকে। রং পেতে চাইলে মানুষ খুঁজো, রং রাখতে চাইলে মানুষ হয়ে ওঠো।